এবং ইতিমধ্যেই আমরা রেল সফর যেটা আমরা দেখতে পাচ্ছি, রেলের ক্ষেত্রে বাংলাকে একগুচ্ছ উপহার দিচ্ছেন নরেন্দ্র মোদী আজ, যেখানে আমরা জানি মালদায় প্রথমেই তার কিন্তু বেশ কিছু প্রকল্পের উদ্বোধন রয়েছে, সেগুলো সমস্তই রেলের প্রকল্প উদ্বোধন, এবং তার মধ্যে যেরকম বন্দে ভারত স্লিপার কোচের উদ্বোধন এবং সেই সঙ্গে বালুরঘাট বেঙ্গালুরু এক্সপ্রেসের ভার্চুয়াল উদ্বোধনও রয়েছে। প্রথমেই আমরা নজর রাখবো আমাদের সঙ্গে সরাসরি বন্দে ভারত এক্সপ্রেস স্লিপার কোচ থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুখেন্দু সরকার। সুখেন্দু, জানতে চাইবো এই মুহূর্তে তুমি ঠিক কোথায় রয়েছো এবং ভিতরে কি ছবি দেখতে পাচ্ছ? সবাই প্রত্যেকটা মুহূর্তের খুঁটিনাটি জানতে চাইছে বন্দে ভারত স্লিপার কোচে। একদমই দেখো, এই যে একদমই বিশাখা যে ছবিটা দেখাচ্ছিলাম, যে এই ট্রেনের যে একাধিক যে ফিচার্স গুলো রয়েছে তার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য যে যখন একটা কম্পার্টমেন্ট থেকে আর একটা কম্পার্টমেন্টে যাওয়া হচ্ছে, এই যে স্বয়ংক্রিয় বিশেষ অটোমেটিক স্লাইডিং ডোর সিস্টেম, এই অটোমেটিক স্লাইডিং ডোর যার মাধ্যমে কিন্তু যাত্রীরা সহজে প্রবেশ করতে পারবেন যে কম্পার্টমেন্টে। এরপর আমরা যদি দেখতে পাই যে কম্পার্টমেন্টের ভিতরে গেলে যেটা পাচ্ছি যে এই বন্দে ভারত স্লিপার ট্রেনে ইতিমধ্যে একাধিক যাত্রী রয়েছেন এবং তারা ইতিমধ্যে তারা শুরু করেছেন, তারা এখানে সকলে রয়েছেন এবং একই সঙ্গে তারা সবাই মিলে ভারত মাতার তারা স্লোগান দিচ্ছেন এবং একই সঙ্গে তারা গান সঙ্গীত পরিবেশন করছেন সকলে মিলে। এই যে একেবারে অত্যাধুনিক ব্যবস্থাপনা এবং যাত্রী স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে এই যে বন্দে ভারতে কি কি সুবিধা দেখতে পাচ্ছে? সুবিধা তো যত রকমের হয় সবই পাচ্ছি। সবার আগে আমাদের মোদীজিকে আমরা ধন্যবাদ জানাই এটার জন্য। মানে সব থেকে ভালো লাগছে যে এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছু রাখার, র্যাকের ব্যবস্থা, ওদিকে সেলফের ব্যবস্থা, লাইটগুলো খুব সুন্দর। সব থেকে ভালো ব্যবস্থা যে বাথরুমে হাত শুকানোর পর্যন্ত, ড্রায়ার পর্যন্ত দেওয়া আছে। খুব সুন্দর ব্যবস্থা। এই যে অত্যাধুনিক ব্যবস্থাপনা এবং স্লিপার ক্লাস অন্যান্য ট্রেনের চেয়ে অনেকটাই আলাদা, কি কি দেখতে পাচ্ছেন? আমরা এখানে দেখতে পাচ্ছি সব থেকে যে সুরক্ষার জন্য সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, তারপরে হচ্ছে সিটগুলো খুব সুন্দর এবং তার পরিষেবাও খুব সুন্দর দেখতে পাচ্ছি। এখনো পর্যন্ত পাইনি, কিন্তু দেখতে পাচ্ছি পরিষেবা খুব সুন্দর এখানে ব্যবস্থাপনা হয়ে আছে, কিন্তু পেলে তখন বুঝতে পারবো কি কি পরিষেবা পাচ্ছি আমরা এখানে। অর্থাৎ বিশাখা দেখতেই পাচ্ছ যে বিষয়টা বলছিলেন যে সিসিটিভি অর্থাৎ নিরাপত্তার বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা বলছেন এবং নারী নিরাপত্তার বিষয়টা তারা লক্ষ্য করছেন এবং তারা সকলে মিলে আবারও সঙ্গীত পরিবেশন করবেন এবং তার আগে একটু আগেও তারা সকলে মিলে গান ধরেছিলেন ট্রেনের কম্পার্টমেন্টে বসে। বন্দে ভারত স্লিপার ট্রেনের যে ইনগুরাল জার্নি, সেই ইনগুরাল জার্নিতে তারা সকলে মিলে এই যাত্রাপথে তারা রয়েছেন এবং তাদের কাছে একের পর এই যে দিদি নতুন এই যে বন্দে ভারত ট্রেন এবং এখানে যে একাধিক সুবিধা রয়েছে, কি কি এই প্রথম ইয়েতে আপনারা সবার প্রথম যে যাত্রা, সেই যাত্রাতে সবার হয়েছে আপনারা? অনেক সুবিধা পেয়েছি। আগামী দিনেও এটা যেন বজায় থাকে সেটা আমরা লক্ষ্য রাখবো, সেটা আমাদের লক্ষ্য রাখা দরকার যে আমরা সেই নিরাপত্তা যেন অবশ্যই সেটা ক্ষুণ্ণ রাখি। এবং এই যে যাত্রাপথ, এখানে আমরা অনেকটাই নিরাপদ ভাবছি। আগামী দিনেও এই নিরাপত্তা যেন আমরা থাকি, আমরা একসঙ্গে সবাই যাত্রা করতে পারি সুস্থভাবে, নিরাপত্তাভাবে যেন এটা করবে, এটাই আমরা সবার কাছে এই বার্তাটাই যেন পৌঁছে দিতে পারি। আমরা সবার আগে মোদিজিকে প্রণাম জানাই। উনি যে নারীদের জন্য এতটা সুরক্ষা করেছেন, সিসি ক্যামেরা রেখেছেন, তার জন্য অশেষ ধন্যবাদ ওনাকে। উনি আমাদের নারীদের প্রতি যে সুরক্ষা ব্যবস্থা, এটা অতুলনীয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করি। অর্থাৎ নারী নিরাপত্তার যে বিষয়টা সেই বিষয়টা বারবার কিন্তু উঠে আসছে এবং প্রত্যেকে বলছেন যাত্রী স্বাচ্ছন্দ্যের পাশাপাশি কিন্তু একেবারে নারী নিরাপত্তার বিষয়টা যে গুরুত্বপূর্ণ বিষয় এবং তার জন্য প্রধানমন্ত্রী মোদীজিকে মানুষ খুশি, যাদের জন্য এই ট্রেনের উপহার তারা খুশি। আমরা সুখেন্দুর সঙ্গে কথা বলছিলাম, পাশাপাশি আমরা একবার নজর রাখবো এই মুহূর্তে মালদা টাউন স্টেশনে। সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি দীপঙ্কর রয়েছেন। দীপঙ্কর, এই মুহূর্তে তোমার পিছনে আমি সম্ভবত যে ট্রেনটি দেখতে পাচ্ছি সেটি বালুরঘাট, এটা কি সেই ট্রেনটি বালুরঘাট বেঙ্গালুরু এক্সপ্রেস? আমি সেই বিষয়ে আরো জানতে চাইবো, কোন ট্রেন রয়েছে তোমার পেছনে?
দেখো একেবারে আমার পিছনে রয়েছে সেই যে ঐতিহাসিক যে আজকে আর কিছুক্ষণ পরেই এই যে বন্দে ভারত স্লিপার যে কোচ যে ট্রেন যেটা উদ্বোধন করবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, সেই ট্রেন মালদা টাউন স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে রয়েছে। এবং এখানে যারা যাত্রীরা যারা যাবেন এই ট্রেনে, তাদের বিশেষ কিছু ভাবে তাদের যে টিকিট দেওয়া হয়েছে ফ্রি টিকিট, সেই টিকিটে তারা অনেকেই যাবেন। আমি অনেকেই এসেছি, ম্যাডাম একটু কথা বলবো, কোথায় যাওয়া হচ্ছে আজকে কামাখ্যা যাচ্ছি। কামাখ্যা যাচ্ছেন? হ্যাঁ। কেমন লাগছে আজকে? খুবই ভালো লাগছে, একটা স্বপ্ন পূরণ সেটা পূরণ। আমরা কথা বলবো দীপঙ্করের সঙ্গে, কিন্তু তার আগে আমরা যে ছবিটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি অত্যন্ত সুন্দর একটা ছবি, যেখানে বাইরে থেকে এবং ভিতর থেকে বন্দে ভারত দেখা যাচ্ছে। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।